আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা বরাবর হিমেল মার্ট আবার আরেকটা নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। প্রোডাক্ট হচ্ছে বিএনজির ক্রিম্পার। আর বিএনজির প্রোডাক্ট সম্পর্কে তো নতুন কিছু বলার নেই। বিএনজির প্রোডাক্টগুলো অনেক ভালো হয়, সবগুলো মডেলই অনেক ভালো। আর ওদের হচ্ছে বিএনজির যত মডেলগুলো বের হয়েছে সবগুলো মডেলই মোটামুটি খুবই বেটার কোয়ালিটির। তো আর এটা হচ্ছে অনেকে চাচ্ছেন যে ক্রিম্পার চাচ্ছেন, ভালো ক্রিম্পার কোনটা কিনবো অথবা কোনটা কিনলে বেটার হবে। আমি বলবো যে বিএনজির এই মডেলটা খুবই ভালো এবং খুবই একটা আনকমন মডেল এবং খুবই এটার মধ্যে ভালো কাজ করে। ভালো কাজের মধ্যে বিএনজির এই ক্রিম্পারটা অনেক বেটার হবে। তো অনেক ব্র্যান্ড আছে যেগুলো হচ্ছে আপনার অন্য ব্র্যান্ডের হয়, ঠিক আছে, অন্য অনেকগুলো ব্র্যান্ডের হয়, তবে সবচেয়ে ভালো ব্র্যান্ডের মধ্যে হচ্ছে বিএনজিরটাই আছে। আমি যতজনকে দিচ্ছি সবার রিভিউ বেটার হচ্ছে বিএনজির মধ্যে। তো কথা না বাড়িয়ে আর চলে যাচ্ছে আমাদের প্রোডাক্টটা দেখতে কেমন হয় এবং কীরকম কাজ করে এটা আমরা দেখব এখন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে একটু ক্লিক করে দিবেন। আর নতুন এমন ভালো রিভিউটা প্রথমেই চলে যাবে আপনার প্রোফাইলে। তো অবশ্যই বলো আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রোডাক্টটার প্যাকেজিংটা হবে এটা। আর প্রোডাক্টের প্যাকেজিং কিন্তু আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি সবাইকে, বিএনজির কিন্তু সবগুলো প্যাকেটই মূলত এক। হ্যাঁ, এটাতে বলা যাবে না এটা কোন প্রোডাক্ট আছে এটার ভিতরে কোনটা কি, ঠিক আছে, সবগুলো প্যাকেটই ওরা একই করে। তবে এটার হচ্ছে মেন হচ্ছে এই যে এইখানে ওদের মডেলগুলো আলাদাইভাবে লেখা থাকে। প্রোডাক্টের মডেলগুলো এইভাবে লেখা থাকে, প্রত্যেকটা প্যাকেট কিন্তু একই সেমই, কিন্তু প্রোডাক্টের প্যাকেট দেখে বলা যাবে না এটা কোন প্রোডাক্টটা, ঠিক আছে। এটা প্রত্যেকটা মডেল আছে আলাদা। হ্যাঁ, ওই মডেলটা বললেই আমরা এটা দিতে পারবো। তো চলুন প্যাকেটটা দেখি কেমন প্রোডাক্টটা। ওরে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দেখুন প্রোডাক্টও কালারিং একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। দেখুন এটা তো বাবল প্যাকিং করা আছে, বাবল প্যাকিং করলে যে দেখেন প্রোডাক্টটা কত সুন্দর একটা প্রোডাক্ট। ইউজার গাইড দেওয়া আছে, কীভাবে করতে যাচ্ছেন এটাও দেওয়া আছে এখানে, আপনি এটা দেখেও করতে পারবেন। আর প্রোডাক্টটা তো অসাধারণ সুন্দর। এটার মধ্যে কিন্তু বিএনজির কিছু কালার আছে, এমন কিছু কালার আছে যেটা দেখলে মানে চোখে লাগার মতো কালার, আর খুবই সুন্দর। ওদের বিএনজি তো নতুন করে কিছু বলার নেই, ওদের প্রোডাক্ট ফিনিশিং এবং সব কিছু এভরিথিং সব কিছু অনেক ভালো। তো বিএনজির অনেক প্রোডাক্ট আছে, সব বিএনজির সমস্ত মডেলই কিন্তু হিমেল মার্টে পাবেন, যত মডেল চান আপনি সবগুলো মডেলই আমাদের এখানে আছে। দেখুন যে প্রোডাক্ট আসলে দেখেন, মানে এটা আমি মনে হয় না আপনার একবার দেওয়ার পরে দ্বিতীয়বার আর দিতে হবে এটা, ঠিক আছে। প্রোডাক্টটা খুবই স্মুথলি এবং খুবই বেটার। আর এটা দিয়ে আপনি একবার আশ্রয় জাস্ট একবার করলে হবে, দ্বিতীয়বার আর করা লাগবে না। এটা তো অত্যাধিক ভালো একটা ক্রিম আসে আপনার এটার। আর এটার হচ্ছে ফিজিক্যালি কীভাবে কাজ করতে হবে সেটা আমরা এখন দেখব, ঠিক আছে। এই যে এখানে দেখেন এটার বাটনটা কিন্তু ভিতরে, বিএনজির ম্যাক্সিমামগুলোতে বাটনটা এই যে এখানে দেওয়া আছে। এখানে বাটনটা দিলে দেখেন আপনি এখানে স্পেস করলে বাটনটাতে কততে করতে যাচ্ছেন, এটা টেম্পারেচারটা এখানে দেওয়া আছে। জি, আমরা এটা টেম্পারেচারটা দেখবো। হ্যাঁ, টেম্পারেচারটা বাটনটা থাকে নিচে, ঠিক আছে। এটা টেম্পারেচার হচ্ছে 140 থেকে 230 পর্যন্ত দেওয়া আছে টেম্পারেচারটা। এখন আপনি কত দিয়ে করবেন এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, অবশ্যই 230 দিয়ে করলে বেটার হবে আর কি। হ্যাঁ, তবে এটা আমার যতটুকু জানা সত্ত্বে সবচেয়ে ভালোর মধ্যে এটা এই বিএনজির এই স্ট্রেটনারগুলো, এই ক্রিম্পারগুলো চোখ বন্ধ করে নিতে পারবেন, আর খুবই বেটার হবে এবং বেস্ট কোয়ালিটি হবে। তো আমি বলবো আর বেশি না ঘোরাঘুরি করে এই প্রোডাক্টটা আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। আর এই প্রোডাক্টটা হিমেল মার্টে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে 2-3টা কালার হয়। হ্যাঁ, আপনি যেই কালারটা চাচ্ছেন সেটাই দেওয়া যাবে স্টক। আর আমাদের হচ্ছে হিমেল মার্টে তো পাবেন। আর হিমেল মার্ট আমাদের হচ্ছে শপ আছে, আমাদের শপ হচ্ছে হাতিরপুল মোতালে প্লাজার গ্রাউন্ড ফ্লোর 129-130 নাম্বার শপে এসে আপনি ট্রায়াল দিয়ে নিয়ে যেতে পারবেন। আর আমাদের এখানে সবচেয়ে বড় ফিচার হচ্ছে আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের এখানে নিয়ে গেলে 1 মাস ইউজ করবেন, ইউজ করার পরে কোনো প্রবলেম হলে সেটা চেঞ্জ পাবেন সাথে সাথে। আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। তাই বলবো চোখ বন্ধ করে নিতে পারেন। আর সারা বাংলাদেশ থেকে যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের হিমেল মার্টে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনের নিচে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করলে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনি প্রোডাক্টটা দেখতে চাইলে দেখতেও পারবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে যারা আছে ওরাও হোম ডেলিভারি পাবেন, আমাদের শপে এসেও নিতে পারবেন। তাই আমি বলবো যে সবচেয়ে ভালো স্ট্রেটনারগুলো আমাদের এখানে পাবেন, হেয়ার ড্রায়ারগুলো আমাদের পাবেন, কার্লগুলো আমাদের এখানে পাবেন, সব আনকমন মডেলগুলো হিমেল মার্টে পাবেন। তাই আমাদের হিমেল মার্টটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নতুন যে কোনো প্রোডাক্ট আসলে প্রথমে আপডেটটা চলে যাবে আপনার এখানে। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।